আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ আইটি পেজের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো রিসেন্টলি আমাদের শপ থেকে একটা হাই এন্ড পিসি বিল্ড করা হয়, যার একটি ওভারভিউ আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করছি Ryzen 7 5700X, যা মূলত 8 কোর 16 থ্রেডের একটি প্রসেসর। মাদারবোর্ড হিসেবে থাকছে Gigabyte B550M DS3H, যা একটি ইনবিল্ড ওয়াইফাই সাপোর্টেড মাদারবোর্ড। র্যাম হিসেবে থাকছে টিম ডেল্টা 16 জিবি করে 4টা স্টিক, টোটাল 64 জিবি। সিস্টেম ড্রাইভ হিসেবে আমরা ব্যবহার করছি কর্সার MP510, 500 জিবি করে 2টা NVMe M.2, টোটাল 1 TB। কুলার হিসেবে থাকছে গেমডিএস এর 360 এর একটি লিকুইড কুলার। অ্যান্ড জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে PNY RTX 3060 Ti 8 GB DDR6 এডিশনের। পিএসইউ হিসেবে আমরা ব্যবহার করেছি Antec CSK 650 ওয়াট 80+ ব্রঞ্জ সার্টিফাইড এর পাওয়ার সাপ্লাইটি। অ্যান্ড কেসিং হিসেবে থাকছে Antec DF600 মিড টাওয়ার কেসিংটা। অ্যাট লাস্ট মনিটর হিসেবে থাকছে HP X24IH 144 Hz IPS প্যানেলের মনিটরটি। তো এই ছিল আমাদের কম্পোনেন্টস গুলো। তো এবার বিল করা যাক।重力下で無理につく千年に一度の今日、太陽の四角に立ち僕らこの星を出よう。彼が目を覚ました時連れ落とせない場所へ、せーので大地を蹴ってここではない星へ行こう。夏風に焦る心が夏をさらに早送る